পিচ ফেস অ্যাডাল্ট বলে, রোজি গ্রুপের লুটিনো পাখি। এটার দাম হচ্ছে 2200 টাকা করে জোড়া। এটা অ্যাডাল্ট জোড়া। আর এটা হচ্ছে গ্রিন ফিশার অফলাইন। এটা মাক্স গ্রুপের পাখি, চোখে রিং আছে আর ঠোঁটটা লাল হয়। এগুলো 2500 টাকা করে জোড়া। এটাও অ্যাডাল্ট পাখি। আর এটা লুটিনো অফলাইন, মানে আগে যেরকম পাখিটা দেখেছিলেন তার হাফ লাল হবে। এটার ফুল রেড, এটার হাফ রেড আছে, এটা এরকম ফুল রেড হবে। এটা লুটিনো অফলাইন, এটা 2500 টাকা জোড়া হবে। এটাও অ্যাডাল্ট পাখি। তার উপরে একটা ডাইলুট টাইপের আছে, স্যাভেল বলে এটাকে। এটা মাক্স গ্রুপের পাখি, এটাও আপনার 1800 টাকা জোড়া হবে। ঠিক আছে, সবই অ্যাডাল্ট পাখি। এটা অফলাইনের ওপর। এর মাথার কালারটা অরেঞ্জ, তো অরেঞ্জের অফলাইন বলে এটাকে। এটা 2500 টাকা করে জোড়া। এটা লুটিনো ফিশার বলে, লুটিনো ফিশার, লাল চোখ লাল ঠোঁট, মাক্স গ্রুপের পাখি, লুটিনো ফিশার। এটা 2500 টাকা জোড়া। এটা ব্লু মাক্স বলে এটাকে, ব্লু মাক্স। এটাও মাক্স গ্রুপের পাখি, ব্লু মাক্স বলে। আর নিচেরটা হচ্ছে একটা ভাইলেটের সাথে মবে জোড়া আছে। কালো হলে ওটাকে মগ বলে, তো মবের সাথে একটা ভাইলেটের, ডার্ক ব্লু হলে ভাইলেট। ওটা ভাইলেটের সাথে মবের জোড়া আছে। এটা 2500 জোড়া। এই পাখিগুলোরই সেমি অ্যাডাল্ট হচ্ছে এইগুলো বাচ্চা। ছোটোবেলায় এগুলো কালার কম থাকে, তাই জন্য এইগুলোকে লুটিনো কিছু সেমি অ্যাডাল্ট বলে। এগুলো 1800 করে জোড়া। এইগুলোই বড় হলে এরকম কালার হয়ে যাবে, ডিপ কালার হয়ে যাবে। ককটেল আছে? হ্যাঁ, ককটেল এইখানে আছে, কোনো হয়ে যাবে। এখানে ইয়েলো সাইডেড আছে এক জোড়া, এইগুলো আপনার 1800 টাকা জোড়া। আর এক জোড়া পাইন অ্যাপেল আছে, এটাও 1800 টাকা জোড়া। এগুলো সেমি অ্যাডাল্ট, নন ডিএনএ পাখি আছে। এখানে 1800 টাকা জোড়া হবে হোয়াইট ককটেল, লুটিনো ককটেল। গ্রে নেই এখন। আর জাভা 1000 টাকা করে জোড়া। ফুল অ্যাডাল্ট ব্রিডিংটা জাভা আছে। এখানে বেঙ্গলি ফিঞ্জা ভালো করে হবে। এইগুলো বেঙ্গলি ফিঞ্জগুলো 350 টাকা করে জোড়া হবে। এসব অ্যাডাল্ট বেঙ্গলি ফিঞ্জ আছে। আর এখানে সাদা হোয়াইট ফিঞ্জ হবে, জেব্রা ফিঞ্জ, হোয়াইট ফিঞ্জ। এগুলো 350 করে জোড়া হবে। ঠিক আছে। আর এগুলো আপনাদের ককটেলগুলো? এইগুলো? হ্যাঁ, এই ককটেলও আমার। এর কি দাম আছে? এটা আপনার 1800 টাকা জোড়া। আর গোল্ডেন? গোল্ডেন এখানে এক পিসি ইয়েলো গোল্ডেনের মেল আছে, আর বাকি লংটেল আছে। ইয়েলো গোল্ডেনের মেলটা 1000 টাকা, লংটেলগুলো 800 টাকা। মানে এখানটার একটা মেল আছে, এটা 7000 টাকা জোড়া। সুন্দর পাখি। ফুল অ্যাডাল্ট ব্রিডিং করে সব বদলি আছে, সবই অ্যাডাল্ট বদলি। এগুলো আপনার 500 টাকা করে জোড়া। এখানে জোড়া জোড়া করে সাজিয়ে রাখা হয়েছে, মেল ফিমেল করে সাজিয়ে রাখা হয়েছে। আমার নাম্বার হচ্ছে 8961077717। এছাড়াও আরেকটা নাম্বার আছে 9830167273। এছাড়াও বিভিন্ন প্ল্যাটফর্মে ঘোষ পেটস, GHSPETS, ঘোষ পেটস বলে সার্চ করলে ইনস্টাগ্রাম, ফেসবুক, গুগলে আমাদের পেজ পেয়ে যাবেন। ওখানে কীভাবে প্যাকিং হচ্ছে পাখি, কোথায় কোথায় যাচ্ছে, সমস্ত রকম ডিটেল ওখানে পাবেন। ওখানে আমাদের মেল কন্ট্যাক্ট সবই পেয়ে যাবেন। এছাড়াও কলকাতার আশেপাশে যদি কেউ পাখি, নিজের পাখি বিক্রি করতে চান, তারাও কন্ট্যাক্ট করতে পারেন আমাকে। আমরা পাখি কিনি, ন্যায্য দামে পাখি কিনি। और कोलकाता बाहर इंडिया का किधर भी माल चला जाएगा, बाई ट्रेन जाएगा, ट्रांसपोर्टेशन हो जाएगा। आपका नज़दीकी रेलवे जंक्शन तक ट्रांसपोर्ट होगा, किधर भी हो जाएगा। कांटेक्ट कीजिएगा। मेनली शॉप ओनर को बेनिफिट है, इधर से लेने को थोड़ा क्वांटिटी में लेना पड़ेगा तो पर्दा हो जाएगा। 2-4 बदली उधर लोकल कोई शॉप से लेने तो प्रॉफिटेबल है। ठीक है, ओके।